ওয়েলকাম ফ্রেন্ডস টু দ্য মাল্টিটেক বিডি চ্যানেল। মাল্টিটেক বিডির নতুন আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতো আজকের এপিসোডেও আমি আপনাদের জন্য নতুন আরও একটি টেক রিলেটেড বিষয় নিয়ে হাজির হয়ে গেছি এবং আজকের বিষয়টি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কাছে রয়েছে একটা ড্রিল মেশিন। এই ড্রিল মেশিনটা নিয়ে আজকে কথা বলবো। গত পর্বে আমি আপনাদের এই ড্রিল মেশিনটা যে বক্সে আসছে, টুল বক্সে, সেই বক্সটাকে আনবক্সিং করে দেখেছিলাম। তো আজকে আমি সেদিন আসলে ওই ড্রিল মেশিনটাকে আপনাদের আলাদাভাবে দেখাতে পারিনি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে বলে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের আসলে এই ড্রিল মেশিনটা সম্পর্কে বিস্তারিত কথাবার্তা বলবো। সো ফ্রেন্ডস, কোথাও যাবেন না, ফিরে আসছি ইন্ট্রোর পর। ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস। এখানে দেখতে পাচ্ছেন যে ড্রিল মেশিনটা আমার হাতে রয়েছে, বেশ ওজন এবং মোটামুটি শক্তপোক্ত। তো এটার নাম লেখা রয়েছে কিংসে। দেখতে পাচ্ছেন এখানে কিংসে ব্র্যান্ডিং করা আছে এবং এটার যে হেড রয়েছে, হেডটা পুরো মেটালিক এবং বডিটা বেশ ভালো কোয়ালিটির প্লাস্টিক দেওয়া হয়েছে মনে হচ্ছে। আর এখানে একটা লাল রঙের সুইচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যামার নন হ্যামার। এটা একবার চাপলে হ্যামার ড্রিল হয়ে যাবে, আবার উল্টা দিক থেকে চাপলে এটা নন হ্যামার হয়ে যাবে। হ্যামার ড্রিল কি আসলে, এটা যারা জানেন না তাদের বলি। হ্যামার ড্রিল হচ্ছে বিভিন্ন কংক্রিটের বা সিমেন্টের স্ট্রাকচার ভাঙার জন্য যে ড্রিলগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে হ্যামার ড্রিল। ওগুলো সাইজ অনেক বড় হয়, বাট এটা ছোট হলেও এর মধ্যে কিন্তু হ্যামার অপশনটা রাখা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু বাটন আছে। এই বাটনটা হচ্ছে আপনার, এটা প্রেস করেই কিন্তু মূলত আপনার ড্রিল মেশিনটাকে চালানো হয়। এটার সাথে কিন্তু আবার আরেকটা সুইচ দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আসলে স্পিড কন্ট্রোল করা হয়। এটা ডান দিকে ঘোরালে স্পিডটা কমে যায়, বাম দিকে ঘোরালে স্পিডটা বেড়ে যায়। আর এখানে একটা দেখুন ইন্ডিকেটরের মতো আছে, এটাকে একদিকে দিলে ড্রিল একদিকে ঘুরবে, এটা বিপরীত দিকে দিলে আরেক দিকে ঘুরবে, মানে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ করার জন্য এই সুইচটাকে ব্যবহার করা হয়। আর এই যে সুইচটা, এই সুইচটার কাজ আমি ঠিক জানি না, তবে এটা কাজ করার সময় অটোমেটিক হাতে চাপ লাগে, এটা এতটুকু বুঝতে পারি, এটা চাপ লাগে এখানে। আর এই যে হেডটা আছে, ড্রিল হেড, এটা খোলার জন্য একটা বিশেষ টুল দেওয়া আছে। এটা খোলার জন্য না, ঠিক এখানে ড্রিল বসানোর পর এটাকে টাইট করার জন্য। তো দেখুন এই যে এরকম সাইজের ড্রিল হয়। আচ্ছা, আমি এটা দিয়ে আর একটু লুজ দিয়ে নিচ্ছি। দেখুন লুজ হয়ে গেছে কিন্তু। এখন আমরা এখানে যে ড্রিলের বিটটা আছে, বিটটাকে দিয়ে এটাকে প্রথমে আলতো করে টাইট দেব। মোটামুটি টাইট হয়েছে, কিন্তু এর চেয়ে বেশি টাইট করতে হলে আপনাকে এইটা দিয়ে টাইট করতে হবে। এই দেখুন, এই যে এভাবে একদিকে, এই যে দুই দিকে, এই যে তিন দিকে। তো এটা মূলত এইভাবে আটকাতে হয়। তো আমি আপনাদের ড্রিলটাকে একটু চালাই দেখাই। ফ্রেন্ডস, এই ড্রিল মেশিনটাকে চালানোর জন্য আপনারা এই ধরনের একটা এক্সটেনশন বোর্ড ব্যবহার করবেন। তো বোর্ডে এরকমভাবে প্লাগ লাগিয়ে সুইচটা দিয়ে দেবেন প্লাগের। দেখুন এখানে কিন্তু পাওয়ার চলে আসছে। এখন আমরা যদি এই বাটন প্রেস করি, দেখুন এটা কিন্তু ঘুরছে বেশ জোরে সোরে এবং হচ্ছে বেশ বাতাস বেরোচ্ছে এখান থেকে। হাই স্পিডে আছে, আমরা চাইলে পরে স্পিডটাকে একটু কমে দিতে পারি। এই যে ডায়ালটা আছে আপনাদের দেখিয়েছিলাম, ডায়ালটা ঘোরালে কিন্তু স্পিড একটু কমে যাবে। তো এইভাবে এটা দিয়ে স্পিড কন্ট্রোল করা হয়। আর এই যে ডিরেকশনটা আপনারা দেখেন, এটা কিন্তু এইভাবে ঘুরছে, এইভাবে ঘুরছে কিন্তু। তো এটাকে আবার আমরা চাইলে এইভাবে, দেখুন এইভাবে ঘুরছে, আমরা চাইলে এটাকে এভাবে ঘোরাইতে পারি। সেক্ষেত্রে আমাদের এই সিলেক্টর নবটা আছে, নবটাকে জাস্ট এই দিকে দিয়ে দিতে হবে। এদিকে দিলে দেখেন এখন কোন দিকে ঘুরে, এখন কিন্তু এইভাবে যাচ্ছে, এইভাবে। আবার আমরা যদি এটাকে ঘুরাই দিই তাহলে কিন্তু আবার আগের মতো যাবে, দেখুন। আর কিন্তু প্রচণ্ড বাতাস হচ্ছে, কিন্তু বাতাসটা আপনাদের কীভাবে বোঝাই। তো মোটামুটি ড্রিল মেশিনটা এইভাবেই চলে। আচ্ছা, বিটটা এখন আমরা খুলিয়ে দেখাই বিট কীভাবে খুলতে হবে। এই যে এই যন্ত্রটা দিয়েই আপনার এই যে তিনটা ছিদ্র আছে, এখানে আপনাকে উল্টা দিকে ঘোরাতে হবে, অ্যান্টি ক্লকওয়াইজ পিছন দিকে ঘোরাবেন, খুলে যাবে।
এই একটা, দুটো এবং এই যে তিনটা, এই তিনটা জায়গায় এভাবে ঘোরানোর পর আপনাকে এটা ঘোরালে কিন্তু দেখবেন লুজ হয়ে গেছে। তো এই ড্রিল মেশিনের দেখুন পিছনে কিন্তু আবার এটার পাওয়ার আউটপুট এবং সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। 230 ভোল্ট থেকে 230 ভোল্ট 50 হার্জ 500 ওয়াট, এটা 500 ওয়াটের একটা ড্রিল মেশিন এবং 13 মিলিমিটার পর্যন্ত এটা দেওয়া যাবে, আপনার বিট দেওয়া যাবে। আর এটা বিটও কিন্তু 3 রকমের, আমি আপনাদের গত পর্বে দেখিয়েছিলাম। এর সাথে অবশ্য অনেকগুলো বিট দেওয়া আছে, 5টা করে 3 5 15টা বিট দেওয়া আছে। তো এই 15টা বিটের মধ্যে তিনটা প্রকার আছে, আমি দেখাই আপনাদের। এই যে 1 নাম্বার যেটা দেখছেন, আপনারা একটু আগে দেখেছেন যেটা, এই বিটটা দিয়ে মূলত আপনার কংক্রিট, সিমেন্ট, ইট এগুলোকে ছিদ্র করার জন্য এই বিটটা লাগে। এরপরে আরেকটা বিট আছে, সেই বিটটা হচ্ছে দেখেন অর্ধেক সিলভার অর্ধেক ব্ল্যাক। আগেরটা ছিল পুরো সিলভার, এটা অর্ধেক সিলভার অর্ধেক ব্ল্যাক। এটা হচ্ছে আপনার কাঠবোর্ড, হার্ডবোর্ড এই জাতীয় জিনিস যেগুলো আছে সেগুলো ছিদ্র করার জন্য এই বিটটা লাগে। মানে এই টাইপের বিট, এরকম বিট কিন্তু আপনাকে চিকন মোটা অনেক ধরনের দিয়ে দেবে এই ড্রিল মেশিনের সাথেই। আর এই যে একটা দেখছেন পিওর ব্ল্যাক একদম, এটা কোনটা? এটা হচ্ছে আপনার মেটাল জাতীয় জিনিস ছিদ্র করার জন্য। মেটাল বলতে আসলে একদম লোহার পাত যেটা, সেটা না, আসলে একটু পাতলা টাইপের যে মেটালিক জিনিসগুলো আছে ওগুলো ছিদ্র করতে হলে আপনারা কিন্তু এগুলো দিয়ে কিন্তু ছিদ্র করতে পারবেন। এই 3 ধরনের 15টা বিট আপনাকে এই ড্রিল মেশিনের সাথে দিয়ে দিবে। এবং এগুলার মেনটেন্যান্সের কথা যদি একটু বলি, আপনাকে নিয়মিত ড্রিল মেশিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই যে ভেন্টিলেশনগুলো দিয়ে কিন্তু এখানে অনেক ময়লা দিতে পারে। এরপরে হচ্ছে এখানেও আপনি গ্রিজ দিয়ে এটাকে সচল রাখতে পারেন। দেখা গেছে অনেকদিন ব্যবহার না করলে এখানে কিন্তু জ্যাম হয়ে যেতে পারে। আর তাছাড়া আপনার এই যে বিটগুলো আছে, এই বিটগুলোও কিন্তু আপনার পরিষ্কার করে রাখতে হবে, প্রতিবার ব্যবহার করার পর পরিষ্কার করে রাখতে হবে। আর আপনি এর মধ্যে গ্রিজ লাগিয়ে রাখতে পারেন, গ্রিজ লাগালে কিন্তু আসলে এগুলো অনেকদিন ভালো থাকবে, কোনো জং টং আসবে না। তো যত্ন করলে আপনি এই ধরনের একটা ড্রিল মেশিন অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই ধরনের ড্রিল মেশিনগুলো আপনার যদিও খুব হাই প্রফেশনাল কাজ না করতে পারলেও এটাই কিন্তু আপনার টুকিটাকি ঘরের কাজগুলো চলে যাবে এটা দিয়ে। যেমন আপনার ঘরে যদি কোনো ছিদ্র করে কোনো পেরেক লাগাতে হয়, অথবা আপনার টিভিটা ফিট করতে হয়, অথবা যে বিভিন্ন ছিদ্র করে যে আপনার রয়্যাল প্লাগ লাগানোর জন্য, তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনাকে বেশ কাজে দেবে। আর তাছাড়া আপনার এটা যে হ্যামার ফাংশনটা আছে, আপনাদের বলেছিলাম যে এই বাটনটা চাপলে হ্যামার অ্যাক্টিভ হয়, তখন এটা কিন্তু বেশ ভাইব্রেশন করে কিন্তু চলে। হ্যাঁ, ওই হ্যামারটাকে অ্যাক্টিভ করলে আপনি এই যে কংক্রিটের যে জিনিসগুলো আছে ওগুলো কিন্তু ভাঙতে পারবেন। আর নর্মাল মুড তো আছেই, নর্মাল মুডে আপনি যে কোনো জায়গায় ছিদ্র করতে পারবেন। আর আরেকটা বিষয়, এখানে কিন্তু দেখুন আপনি ড্রিল মেশিন কি সোজা করে ধরছেন না বাঁকা হয়েছে এটা কিন্তু বোঝার জন্য একটা বাবলস দেওয়া আছে এখানে। দেখেন ড্রিল মেশিন বাঁকা হলে কিন্তু বাবলস একদিকে চলে যাবে, এবং সোজা ধরলে এটা বাবলসটা মাঝখানে থাকবে, সেন্টার হয়ে থাকবে এরকম। ঠিক আছে, এইভাবে হচ্ছে বাবলসটা চেক করা হয়। আর সব কিছু তো বলে ফেললাম ড্রিল মেশিন সম্পর্কে, আর তেমন কিছু বলার নেই। আর ভিডিও বেশি লম্বা করবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দেবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যে কোনো মতামত কমেন্ট করে জানাবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।